বন্দিলাম গণপতি গৌরী নন্দন, বন্দিলাম লক্ষ্মীপতি দেব নারায়ণ, বন্দিলাম মহেশ্বরে কৈলাসের পতি, বন্দিলাম দুর্গা লক্ষ্মী আর সরস্বতী, বন্দিলাম দুর্গা লক্ষ্মী আর বন্দিলাম ইন্দ্রচন্দন পবন বরুণে, ভক্তি ভরে বন্দিলাম গ্রহ তারা গণে, বন্দিলাম গুরু আর গুরু রমণী, ভক্তি ভরে বন্দিলাম জনক জননী, বন্দি শ্রী রাধিকার বজ্রের কানাই, নবদ্বীপে বন্দিলাম শ্রী গৌর নিতাই, ব্যাস আর বাল্মীকি আর যত সিদ্ধিগণ, বন্দিলামে একে একে সবার চরণ, ব্রাহ্মণ ক্ষৈত্র বৈষ্ণব আর শূদ্রগণে, বন্দিলাম সবাকার ভক্তিযুক্ত মনে, অযোধ্যায় বন্দিলাম দশরথি রাম, যাহার স্মরণে হয় পূর্ণ মনস্কামন, মহাপ্রভু জগন্নাথে বন্দি নীলাচরে, সর্বপাপ দূর যায় তার নাম নিলে, বন্দিলাম কালীঘাটে করাল বন্দনী, বন্দিলাম তার মার চরণ দুখানি, বিশ্বেশ্বর অন্নপূর্ণা বন্দি কাশী ধামে, বন্দিলাম গয়া গঙ্গা বৃন্দাবন ধামে, তৎপর মনসার করিয়া বন্দন, মনসার কথা ব্রত কথা করুণ রচন, পুষ্পা সাজি লইয়া হাতে দেব পঞ্চমান, পুষ্প লাগি পদ্মবরে করে গমন, মায়া রোগ ধরি দুর্গা পদ্মবনে যায়, নন্দী আর তুতিশা তা সৃজন করয়, শঙ্কর পাটুনি হয়ে বসে তোর পরে, হেনকালে সাজি হস্তে আসে শঙ্কর, অপূর্ব সুন্দরী নারী দেখিয়া তরুণেরে, মুগ্ধ হয়ে মহাদেব লাগিল বলিতে, কেবা তুমি ক আলো করি আছো পদ্মবনে, কামনাম পূরণে মোর দিয় আলিঙ্গন, এ কথা বলি হর চলিতে ধরিতে, তৎপাত কর দুর্গা সেই স্থান হইতে, লজ্জা পেয়ে মহাদেব আনন্দ বদনে, হেনকালে পক্ষী শব্দ করিল শ্রবণ, উর্ধে মহেশ্বর দেখে চাকর চাকরণী, মনের আনন্দ কেলি করে শূন্য পানি, তাহা দেখি মহেশ্বরে অতি মুগ্ধ হয়, পক্ষী দেখিবারি উদ্যপানে চেয়ে রয়, দেখি কামন বশ হয়ে দেব পঞ্চানন, পদ্মবনে শিব বীজ হইল পতন, শঙ্করের মহাবীজ নষ্ট নাহি হয়, পদ্মবনে সেই বীজ ভাসিয়া বেড়ায়, তৎপর সেই বীজ গেল পাতালেতে, নাগরাজ বাসুকী তাহা পাইল দেখিতে, বাসুকী লইয়া তাহা রসাতলে যায়, পরম সযত্নে আসে রক্ষা করে তাই, সেই বীজ কন্যা এক জনম লভিল, মনসা নামেতে কন্যা পরিচিত হল, অপূর্ব সুন্দরী রূপসী কন্যা শশীকলা সম, তুলনা নাহি তার রূপে অনুপম, একদা মনসা দেবী বলে বাসুকী রে, কার কন্যা হও আমি বলো দেখি মরে, শুনিয়া বাসুকী সব বৃত্তান্ত বলিল, শঙ্কর দেখাইতে সঙ্গে লইয়া চলিল, মনসারে আনিয়া রাখিয়া পদ্মাবনে, ঘুরিতে ঘুরিতে শিব আসেন সেখানে, দূর হইতে মনসারে দেখিতে পাইল, ধীরে ধীরে মহাদেব কাছেতে আসিল, দিব্য নারী দেখি কাম জন্মিল, তাহার ধরিতে তাহার হস্ত করে প্রসার, ছি ছি কিবা কর বলি বিষহরি কয়, আমি যে তোমার কন্যা ওহে দয়াময়, শোন তাহা মহেশ্বরে বিস্মিত হইল, এক দৃষ্টে কৃপ পানে চাইয়া রইল, তৎপর ধীরে ধীরে ধ্যান মগ্ন হয়, কিছুক্ষণ পরে পূর্ণ ধ্যান ভগ্ন হয়, ধ্যান যোগে আর জানি সব দেব পঞ্চানন, সাজির মধ্যে কন্যার লইয়া করিল গমন, পদ্মাবন হইতে শিব বাহির হইল, কৈলাসের পথে তিনি অগ্রসর হল, কৈলাসে লইয়া গেল দেব শূন্য পানি, দেখিতে পাইল তাহার শিবের গৃহিণী, পতির যুবতী ভাজ্যা চিন্তিত বারংবার, বাম চক্ষু নষ্ট করে দুর্গা মনসার, দেখিতে দুঃখিত হইয়া করে শূন্য পানে, করিলেন অন্যায় কাজ শোনো ভবানী, শিব বাক্য শুনি দুর্গা বলে ক্রোধ ভরে, পতির যুবতী ভাজ্যাকে সইতে পারে, কোন নারী বাস করে লইয়া সতী নেরে, সকলে হতে চায় স্বামী সোহাগিনী, কোথা হতে এক যুবতী ধরিয়া আনিল, কৈলাস আনি তার স্থান করে দিল, শিব বলে ক্রোধ ত্যাগ কর মহামায়া, আমি যাহা বলি শোনো মন দিয়া, এক কন্যা আমার নাম বিষহরি হয়, না বুঝি কন্যা অন্যায় কাজ করছো নিশ্চয়, তৎপর সব কথা শঙ্কর বলিল, শুনিতে শঙ্করী তাহা লজ্জিত হইল, শিব বলে চলো কন্যা আমার সঙ্গেতে, আর তোমার না রাখিব কৈলাস পর্বতে, এত বলি মনসার লইয়া তখন সুযোগী পর্বতে শিব করিল গমন, বিশ্বকর্মা ডাকি তথা গড়ি দিব্যগড়, মনসার দেবীর তথা স্থাপন করে হর, মনসা করিল শোন প্রভু পঞ্চানন, একাকি কেমনই হেতা করিব যাপন, ক্ষণকাল চিন্তিত করি দেব শূন্য পানি, কপালের ঘাম মুছে হাতেতে তখনই, সেই ঘাম হইতে এক কন্যা জন্ম লয়, মনসার সঙ্গে
কন্যা সর্বক্ষণ রয় কি করিলে পূজা হবে জগতের ভিতরে এ কথা বিশ্ব হরি চিন্তিত নিরন্তর তৎপর বিশ্ব হরি ভাবিলন সার চম্পন নগরে হবে পূজার প্রচার জগ জগাই ধীরক করে তথায় বসতি নিচ্ছন্ন জগাই পত্নী পতি ব্রতাসতি মা অনুসারে ভাবিল আমি যাব সেইখানেতে পূজা নিতে হবে মোর তাহার হাতে এত বলি মনে মনে করিয়া চিন্তন যুগ্ধ বাড়া করে তার কৈলাসে অর্পণ ভক্তি ভরে যেই বাড়া নিচ্ছিন্ন আলিন আপন কুটি আনি স্থাপন করিল স্থাপন করিয়া বাড়াও অতি ভক্তি ভরে নিচ্ছন্ন মনসার পূজা সাধ্য উপচারে মনসার বরে তার দুঃখ দূরে গেল ধৈর্যে গৃহে তার পরিপূর্ণ হল শুনিয়া সকল লোক চম্পন্ন করে মনসার পূজা করি প্রতি ঘরে ঘরে মনসার কৃপায় সবে সেই সুখী সেইখানে রোগ শোক দুঃখ আদি নাহি সেখানে চম্পনগরবাসী চাঁদ সদা করে গণে বেন্দে জাতি সদা পূজে শঙ্কর সনক তাহার পতি অতি রূপবতী সদা ধর্ম পরায়ণ পতিবতা সতী সনকা বেনিনী যবে একথা শুনিল মনসার পূজা লাগলি আয়োজন করলো সুন্দর পবিত্র স্থানে পুরীর ভিতর দুই বারান নিচ্ছিল অতি মনোহর পূজা দ্রব্য সূচিত করিয়া বেনিনি মনসার পূজা করে সহস্তে আপনি এই কথা চাঁদ বেনে যখন শুনিল পূজা স্থানে গিয়ে চাঁদ উপস্থিত হইল হেতালের বাড়ি চাঁদ প্রহার করিল মনসার ঘট ভাঙ্গি ছাড়ি খার কইল বারা ভাঙ্গি সনকার করিল সরসে চ্যাং মুড়ি কানি পূজা করবার দেশে সনকা বলিল তথা হইয়া কাত নিবর্দের মতো কেন কর কটুক্ত বাক্তর বাসনা করিয়াছি মনে মনসার পূজিব পতি পুত্র লইয়া মোরা সুখেতে থাকিব বেনিনী চাঁদের বলে সে দেখো না নয়নে চম্পন নগর সুখে কিসের সর্বজনে মনসার পূজা করি যত সব লোক ধন ধান্য পরিপূর্ণ নাহি রোগ শোক চম্পন নগরবাসী যত নর নারী মনসার পূজা করি সুখ সুপরি চাঁদ বলে পূজি আমি করি বা সম অতি আমি সর্বদা শঙ্করে কিসের অভাব বলো আছে মোর ঘরে আমার আদে সেই স্থান তেজ এখন করো গিয়া শঙ্করের পূজার আয়োজন সনকা শুনিয়া তাহার দুঃখিত অন্তরে কাঁদিতে কাঁদিতে গেল নিস্তম্পরে এতে মনসার কোচ চাঁদপতি হইল উপযুক্ত শিক্ষা দিতে মন স্থির করিল ক্রমে ক্রমে একে একে দিন কেটে যায় চাঁদ সদাকর পত্নী গর্ভবতী হয় সনকার গর্ভে যবে পাঁচ মাস হইল সপ্তরি লইয়া চাঁদ বাণিজ্যেতে গেল মনসার সঙ্গে করি বাত বিশ্ববাদ বাণিজ্যেতে গিয়ে তার ঘটিল প্রমোদ সপ্তরি ডুবে যায় সমুদ্রের জলে হাহাকার করে চাঁদ ভ্রমে কুলে কুলে এদিকে তে সনকার পূর্ণ গর্ব হইল রূপবান পুত্র এক প্রসব করিল পুত্র লোভী সনকার আনন্দিত অন্তরে সযত্নের নাম তার রাখে লক্ষিন্দরে দিনে দিনে বাড়ে শিশু চন্দ্র কলা প্রায় সনকা দেখিতে অতি আনন্দিত হয় এদিকে নানা দেশে করিয়া ভ্রমণ চম্পন নগরে চাঁদ করে আগমন সদা করে বলে কেহ চিন্তিতে না পারিল চোর বলি দাস দাসী তাহারে প্রহাইল সনকা সনকা বলে কাঁদে সদা কর সনকা ছুটিয়া তাহার আসিল সত্তর পদি বানিয়া শেষে চিনিতে পারল সযত্নে সদা করে গৃহেতে আনিল সনকা বেনে নিয়ে আনি চাঁদ সদা কর সিংহাসনে বসাইল পরমাদরে সনকা করিল চাঁদের কিব করি করিব আর এক পুত্র পশুবর্ণ সর্বগুণধার লক্ষিন্দর তার নাম করিয়াছি রক্ষণ তাহার মুখ্য চাহি করি জীবন ধারণ চাঁদ বলে সমপ্রিয় তৎপুর যাও লক্ষিন্দরে এনে আমায় তরায় আমারে দেখাও শুনিয়া সনকা তরায় করিল গমন লক্ষিন্দরে লইয়া চাঁদ করিল অর্পণ পুত্র মুখ্য হেরি চাঁদ আনন্দিত হইয়া ঘন ঘন পুত্র মুখ্য চুম্বন করে সনকা তখন বলে চাঁদ সদা করে মোর কথা শোনো পূজা করো মনসারে কিবা ফল বলো স্বামী দেব সঙ্গে বাদে কেবল বিপদ ঘটে মা পদে পদে শুনি বলে বিপদে করে শুনে ক্রোধে জলে ওঠে বলে চাঁদ বেনে হেতা হইতে চলে যাও আপন স্থানে যদি কহু দেখি আমি সেই চ্যাং মুড়ি কানি মস্তক ভাঙিব মারি হেতালের বাড়ি শুনিয়া সনকা বলে কি করিব হায় মোর ভাগ্য শত্রু তুমি কইল দেবতায় লক্ষিন্দারে জন্ম কুষ্টি করিয়া গণনা সর্বহাতে মৃত্যু তার হইয়া গেছে জানা সদাকর বলে বলে ভয় বিবাহ বাসরে তার জন্য ভয় আমি করি না অন্তরে লোহার বাসর আমি করিব নির্মাণ পুত্র সঙ্গে
বধু সঙ্গে পুত্র শ্বেতা কৌরবে বিদ্যমান। লক্ষিণদন্ত বর প্রাপ্ত হইল যখন, চাঁদ বেনে বিবাহর করে আয়োজন। সাহেব বেনে করে বাস নিচ্ছন্ন নগরে, বহুলা কার কন্যা বিনীত সংসারে। উলমান গুণশীল ধনবান অতি অমূল্য, তার প্রতিবতা সতী তাহার গর্ভেতে জন্ম। বেহুলা সুন্দরী সর্বসুর লক্ষা কন্যা করে রূপের বৃদ্ধ ধরি। বেহুলার কথা চাঁদ শুনিতে পাইল, পুত্র সুযোগ গো কন্যা মনেতে ভাবিল। তৎপর চাঁদ যায় নিচ্ছন্ন নগরে, বিবাহ সম্বন্ধ করে ফিরে আসে ঘরে। শুনিয়া শনকা হইল আনন্দিত মন, তারপরে যুক্তি স্থির করিয়া মনেতে দদ্দ ভয়ে যায় চাঁদ সমতলি পর্বতে। তথা গিয়ে চাঁদ বেনে আয়োজন করে, ঘর নির্মাতে ডাকে সব শিল্প পরে। দেব শিল্প বিশ্বকর্মা তথায় আসিল, চাঁদ তাহারে লোহ ঘর করিতে বলিল। লোহ গৃহে বিশ্বকর্মা করিল নির্মাণ, সহসামনসা সেথা করে আগমন। এক ছিদ্র রাখে ঘরে মনসার আজ্ঞায়, নাগিনী সে ছিদ্র দিয়ে লক্ষিণদরে দংশায়। হাহাকার করে কাঁধে বহুলা সুন্দরী, প্রবিদে তাতে সেথা হলো বিশ্বহরি। শ্বেতমাছি রূপ ধরি করে বেহুলারে, ভয় নাই লক্ষিণধর প্রাণ পাবে ফিরে। মৃত পত্নী সঙ্গে লইয়া ভাসি জলপরি, একদিন অবশ্যই যাবে সুপরি। সেই স্থানে লক্ষিণধর বাঁচিবে আবারে, ভয় নাই করো তুমি উপায় তাহারে। একদিকে বেহুলার হাহাকার শুনি, দ্রুত পথে ছুটে আসে শনকা বেনিনী। দ্বার খুলি দেখে পড়ে আছে লক্ষিণদরে, বহুলার বিলাপ করে পতি লইয়া করে। শনকা দেখিলে তথায় যাইয়া ছুটিয়া, হাহাকার করে কাঁধে ভ্রমিতে পড়িয়া। শনকার বুঝিল চাঁদ চা সদাগর, বিধি লুখন কে খণ্ডাতে পারে। তারপর সংস্কারের করে আয়োজন, বেহুলা চরণে ধরি বলিল তখন। শোনো পিতা মোরে গাছে নিবেদন, মানুষতে পতিতে লইয়া করিব গমন। সরলোকে গিয়া আমি শিবের প্রসাদে, অবশ্য জিগয় মোর পত্নী নির্বরে। চাঁদ বলে তুমি হও কুলের কামিনী, অপূর্ব সুন্দরী তাতে যুবতী রমণী। এ আদেশ কি রূপে নিব তোমায়, কুলের কলঙ্ক তার উঠিবে নিশ্চয়। বহুলে বাকুল হইয়া সবই নিবদানি কয়, পতির বাজা বাঁচাবো আমি না করো সংশয়। যদি তুমি কথা মোর না করো শিকার, অনশনে প্রাণ ত্যাগ করিব আমার। উপায় না দেখি চাঁদ অনুমতি দিল, বধূ সহ লক্ষিণধরে মানুষতে ভাসাইল। গুরুজন বলি বেহুলা সুন্দরী, মনসারে বরে চলি যায় সুপরি। দেব সভা মাঝে নৃত্য করিয়া বেহুলারে, সর্বসুরগণে তত সন্তুষ্ট হইল। বেহুলা প্রতিজ্ঞা করে দেবতার সভায়, মনসার পূজা দিবে চাঁদের দ্বারায়। দেবী তুষ্ট হইয়া জিজ্ঞাসা লক্ষিণদরে, ছয়টি ভাসুর বাঁচে মনসার বরে। চৌদ্দ তরি সাজাইয়া দিলেন বিদায়, বেহুলা মনসা সরে উঠিলেন নাই। মনসা প্রসাদে শীঘ্র তরি লাগে ঘাটে, প্রতিবেশী গণ শুনি আসে সব ছুটে। দেখি আশ্চর্য সবে জয় ধ্বনি দিল, পুত্র পুত্র বধূ সবে চাঁদ ঘরে নিল। বেহুলা চাঁদের পাশে করিল মিনতি, তুষ্ট হইয়া চাঁদ বলে মনসার স্তুতি। শীঘ্র করি আসে তথা শনকা বেনিনি, কুলেতে করিয়া লইয়ে বধূরে তখনই। চাঁদের চাঁদেরে শনকা বলে চরণে মিনতি, মনসার পূজা স্বামী কর শীঘ্র গতি। শুনিয়া আনন্দিতে ভাসি বেনের নন্দন, মনসার পূজা করে সব আয়োজন। নগরবাসীর ঘরে আর সর্বস্থানে ঘোষণা করিল চাঁদ পূজার কারণে। ক্রমে মনসার পূজা হলো সর্বস্থান, দেবীর কৃপায় পূর্ণ হলো মনস্কামন। এরূপে মতেতে হইল পূজার প্রচার, দেবী বরে সুখ শান্তি হইল সবার। ভক্তিযুক্ত মনে এ ব্রত করে সবে, মনের বাসনা দেবী অবশ্যই পুরাবে। শোনো বলি ভক্তি ভরে মনে রেখো সবে, মনসার ব্রত কথা সর্ব কামনা পূরিবে। দেবী তুষ্ট হলে সর্ব বিঘ্ন নাশ হয়, ধনে পুত্রে লক্ষ্মী লাভ হয় সুনিশ্চয়। কলিতে সাক্ষাৎ দেবী বিশ্বহরি মাতা, ভক্তি ভরে রক্ষা তিনি করেন সর্বথা। তুষ্ট হইয়া বংশ ধ্বংস যেন রুষ্ট হলে বংশ ধ্বংস যেন সুনিশ্চয়। সার কথা জেনে ইথে নাহি সংশয়, মনসার ব্রত কথা হইলে সমাপন। হরি হরি বড় সব ভক্ত হয়ে যান।